হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা মাওয়া যাচ্ছি। ঢাকা থেকে রিকশায় করে প্রথমে যাত্রাবাড়ি যাব, সেখান থেকে বাসে করে আমরা মাওয়া ফেরি ঘাটের উদ্দেশ্যে যাব। যাত্রাবাড়ি পেট্রোল পাম্পের অপোজিট থেকে ইলিশের এসি বাসের ভিতর 2 সিটে একজন করে যাত্রী বসেছে। এসি বাসের টিকিটের মূল্য হচ্ছে 200 টাকা করে পার হেড, আর নন এসি বাসে 120 টাকা থেকে 100 টাকার বিভিন্ন বাস আছে। বাস ছাড়াও সিএনজি এবং মোটরসাইকেলও দেখলাম আমরা আছে মোড়ে, মাওয়া যাওয়ার জন্য ডাকছে যাত্রীদের। তো আপনারা যেটাতে সুবিধা হয় আপনাদের। আমরা যেমন আজকে অনেক গরম হওয়াতে আমরা এসি বাসে যাচ্ছি এবং এসি বাসের সার্ভিসটাও খুব ভালো লেগেছে আমাদের কাছে। যাত্রাবাড়ি থেকে মাওয়া ফেরি ঘাট যাওয়ার যে রাস্তাটা চমৎকার করেছে, খুবই সুন্দর চওড়া রাস্তা। তো গাইজ, আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে মাওয়া ফেরি ঘাট। ঢাকা থেকে মোটামুটি আমাদের 1 ঘন্টা সময় লাগছে ইলিশের এসি বাসে আসতে। কত নিল? 800। মাছের যে মাথা আর প্লেজ আছে সেটা দিয়ে ভর্তা বানিয়ে দেয় তারা, আর বাকি অংশগুলো তারা করকরা ভাজি করে দেয়, সাথে বেগুন ভাজি নেই আমরা। দুপুরে খাওয়া দাওয়া করে বের হওয়ার পর এখন আমরা ঘাটের কাছাকাছি, যেহেতু রোডটাও একটু ফেলে আসছে, পরন্ত বিকেল, সিনারিটা খুবই ভালো লাগছে দেখতে। গাইস, আমরা পদ্মা সেতু দেখার উদ্দেশ্যে রওনা করছি। এখানে আমরা একটা নৌকা ভাড়া করছি, আমরা 4 জন আছি। 4 জন 600 টাকা আমরা একটা নৌকা ঠিক করছি। আমাদেরকে 20 মিনিট এখানে পদ্মা সেতুর এখানে নিয়ে দাঁড়া করাবে।
ভিউয়ার্স, আপনারা নদীতে ভ্রমণ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বড় বড় ঢেউ এসে আমাদের নৌকায় আছড়ে পড়ছিল। তো যারা সাঁতার জানেন না বা জানলেও এখানে আসলে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে খুবই ডিফিকাল্ট। তো আল্লাহ না করুক ওরকম কিছু যাতে না হয়, বাট অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। দূর থেকে ওই যে দেখা যাচ্ছে পদ্মা ব্রিজের পিলারগুলো দাঁড়িয়ে আছে, মাঝখানে এখনো কয়েকটা পিলার বাকি আছে কানেক্ট করা। পুরো ভ্রমণটাই ছিল খুবই চমৎকার, খুবই এনজয় করেছি আমরা। তো আপনারাও সময় পেলে একটা স্বাস্থ্যবিধি মেনে, মুখে মাস্ক পরে, দূরত্ব বজায় রেখে যেভাবে চলার জন্য আমাদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে সেটা মেনে আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আমরা আবার আসবো আপনাদের সামনে। আমাদের জন্য দোয়া করবেন। সি ইউ নেক্সট টাইম।